এই দিদাটা প্রচুর গরিব ছিল, আর গরিব হওয়ার কারণে তার বাড়িতে খাবার কোনো কিছু ছিল না। এই দিদাটার একটা পালতু কুত্তা ছিল যার নাম হচ্ছে টম। দিদাটা টমকে নিজের থেকেও বেশি ভালোবাসতো। দিদাটার এই অবস্থা দেখে টম অনেক দুঃখ পায় আর দৌড়ে একটা বড় জঙ্গলে যায়। সেখানে গিয়ে সে একটা শিকারীকে শিকার করতে দেখে, আর সে চুপ করে শিকারীর ব্যাগ থেকে দিদার জন্য রুটি চুরি করে আনে। টমি রুটিগুলো দিদাকে দেওয়া দিদা অনেক খুশি হয়, আর দিদা আনন্দের সঙ্গে রুটি খেতে থাকে আর টমিটিকে জড়িয়ে ধরে তাকে থ্যাংক ইউ বলে। একই বন্ধুরা, এই দিদার এই ভালো কুকুরটির জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।